নিজের অজান্তেই ঘুমের মধ্যে নাক ডাকেন অনেকে, আর এই সমস্যা পোহাতে হয় পাশে শুয়ে থাকা অন্যজনকে। শুধু আপনি নন, প্রাপ্তবয়স্কদের মধ্যে ৪৫% মানুষ নাক ডাকার সমস্যায় ভোগেন। এই নাক ডাকার কারণে পরিবার সহ বন্ধু মহলে হাসি ঠাট্টাও সহ্য করতে হয় অনেক সময়। তবে কিভাবে নাক ডাকার সমস্যা থেকে নিস্তার মিলবে তা জানা নেই অনেকেরই। অনেকেই হয়তো এ বিষয়ে চিকিৎসকের পরামর্শ নিয়ে থাকেন, তবে শুধু ওষুধ খেয়ে নয়, বরং সচেতনতার মাধ্যমে এ সমস্যার সমাধান করা যায়। এডিসনের জেএফকে মেডিকেল সেন্টারের ক্লিনিক্যাল নিউরোফিজিওলজি অ্যান্ড স্লিপ মেডিসিনের প্রোগ্রাম ডিরেক্টর সুধাংশু চক্রবর্তী বলেন, অনেকেই না জেনে বুঝে নাক ডাকার সমস্যার সমাধানে বাজারের বিভিন্ন পণ্য ব্যবহার করে থাকেন, যা বৈজ্ঞানিক উপায়ে তৈরি নয়। এসবের ব্যবহার এড়িয়ে চলা উচিত। তার চেয়ে বরং প্রাকৃতিক উপায়ে এ সমস্যার সমাধান করুন। তিনি পরামর্শ দিয়েছেন কিভাবে প্রাকৃতিক উপায়ে নাক ডাকার সমস্যার সমাধান করা যায়। প্রথমেই আপনার ঘুমের অবস্থান পরিবর্তন করুন। যারা চিত হয়ে ঘুমান তাদের জিহ্বা এবং গলার নরম তালু শুকিয়ে গিয়ে ঘুমের সময় কম্পনের শব্দ সৃষ্টি করে, এর ফলে নাক ডাকার শব্দ বেড়ে যায়। এজন্য চিত হয়ে না শুয়ে বরং যে কোনো দিকে কাত হয়ে ঘুমানোর অভ্যাস গড়ুন। যারা অতিরিক্ত ওজনে ভুগছেন তাদের ক্ষেত্রেও ঘুমের মধ্যে নাক ডাকার প্রবণতা লক্ষ্য করা যায়। বিশেষ করে ঘাড় ও গলার বেশি চর্বি জমলে এ সমস্যাটি বেড়ে যায়, কারণ এমন ব্যক্তিদের ক্ষেত্রে ঘুমের সময় গলার অভ্যন্তরীণ ব্যাস সংকীর্ণ হয়ে আসে, এর ফলে নাক ডাকা শুরু হয়। যারা নিয়মিত মদ্যপান করেন তাদের গলার পিছনের পেশির স্বর কমে আসে, যার ফলে আপনি নাক ডাকতে পারেন। বিশেষ করে ঘুমানোর 4 থেকে 5 ঘন্টা আগে অ্যালকোহল পান করলে নাক ডাকার সমস্যা আরও বেড়ে যায়। ভালো ও গভীর ঘুম হলে নাক ডাকার সমস্যা কমে যায়। পর্যাপ্ত ঘুম ছাড়া দীর্ঘ সময় কাজ করা ও অতিরিক্ত ক্লান্ত হয়ে যখন কেউ ঘুমিয়ে পড়ে, তখন মুখে ও গলার পেশিগুলো ফ্লপিয়ার হয়ে যায়, যা নাক ডাকার সৃষ্টি করে। অনেক সময় সর্দি লাগার কারণে নাক বন্ধ হয়ে থাকলে নাক ডাকা শুরু হয়। এজন্য নসারন্ধ্র খোলা রাখতে ভাপ গ্রহণ করুন। মেন্থল ব্যবহারও দ্রুত নাক খুলে যাবে সর্দি লাগলে। আপনার বালিশ পরিবর্তন করার মাধ্যমেও নাক ডাকার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। অনেক সময় বালিশে বিদ্যমান অ্যালার্জেন আপনার নাক ডাকার কারণ হতে পারে, কারণ বালিশে সহজেই ধুলাবালি জমা হয় এবং অ্যালার্জি প্রতিক্রিয়া সৃষ্টি করে। এ কারণে বালিশের কাভারটি পরিষ্কার রাখুন। সব সময় হাইড্রেট থাকতে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, এতে নাক ডাকার পরিমাণ কমবে। শরীর ডিহাইড্রেশনের শিকার হলে নাক ডাকার পরিমাণ বেড়ে যায়। ইনস্টিটিউট অফ মেডিসিনের মতে সুস্থ নারীদের প্রতিদিন 11 কাপ এবং পুরুষদের 16 কাপ পানি পান করা উচিত। সো বন্ধুরা, এই সম্পর্কে আপনাদের কোনো মতামত অথবা দ্বিমত থাকলে কমেন্ট সেকশনে জানিয়ে দিন। থ্যাংক ইউ।